এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি মরিচ বাটা, হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আদা এবং রসুন বাটা, দিয়ে দিচ্ছি গরম মশলা, এলাচ এবং তেজপাতা। এবারে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। প্রায় মশলা কষানো হয়ে গেছে, তেলটা উপরের দিকে চলে এসেছে। আমি এভাবে মশলাগুলোর মধ্যে মুরগির মাংসগুলো দিয়ে দেব। মাংসটি ভালোভাবে মশলার মধ্যে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু, মাংসের মধ্যে শুধু একটা আলু না দিলে ভালো লাগে না, আলুর জন্য স্বাদটা একটু বেড়ে যায়। আর দিয়ে দিচ্ছি স্বাদের জন্য কাঁচামরিচ। এবারে আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে দেব। লাইটিং এর জন্য কালারটা একটু ফ্যাকাশে দেখাচ্ছে ফোনের মধ্যে। মাংস প্রায় কষানোর শেষের দিকে।
আমার মাংস কষানো প্রায় হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পানি অ্যাড করে দেবো। আমি এর মধ্যে গুঁড়ো মশলা গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। আমি এটা লাস্টে দিচ্ছি। আমার মাংস প্রায় হয়ে এসেছে। এরপর দেবো জিরের গুঁড়ো, এটা ভাজা জিরের গুঁড়ো এবং গরম মশলাটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। আর একটু পরে আমি তরকারিটা নামিয়ে নেব। আমার মাংসের তরকারিটা প্রায় হয়ে গেছে। এবারে আমি গ্যাস ওভেনটা অফ করে দেবো। সবাইকে অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটি অবশ্যই আপনারা ফলো দেবেন এবং ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।